হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুন্নিস ড্রিম ব্লগ থেকে চলে এসেছি আমি মুন্নি। আজকে তৈরি করব জিলাপি এবং পারিবারিক কিছু কাজ সহ থাকবে সুন্দর একটি ব্লগ আজকের ব্লগটি আশা করছি আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আজকের ব্লগে আমি জিলাপি তৈরি করব এবং পারিবারিক অনেক কিছু কাজ থাকে সংসারে, সেগুলোই আজকে আমি করব আর আপনাদের সঙ্গে উপস্থাপনা করব। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম, কেননা জিলাপি যেহেতু বানাবো একটু টাইমেরও ব্যাপার আছে, সেই কারণে সকাল থেকে শুরু করে দিয়েছি। আমি সকালে উঠে ঘর দরটা আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন যতই গুছিয়ে রাখি না কেন, রাত্রে ঘুমানোর সময় মনে হয় যেন ঘরটা একটু এলোমেলো হয়ে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি ঘরটা না গোছানো হয় তাহলে কিন্তু আর ভালো লাগে না। সেই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে সুন্দর করে আগে নিজের ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে নিই। প্রতিদিন রাতেই কিন্তু ঘরটা মোটামুটি গুছিয়ে শোয়া হয়, তারপরও সকালে উঠে যেন মনে হয় ময়লার আর অভাব থাকে না। এটা সেটা বাচ্চারা এটা সেটা খায়, অনেক কিছু এদিক সেদিক পড়ে থাকে। তারপরে যখন সকালে খুব ভালো করে এগুলো পরিষ্কার করতে যাই, তখন দেখা যায় যে অনেক ময়লা বের হয়ে যায়। তারপর আমি ঘর দর ঝাড়ু দিয়ে এখন টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বাইরে সকালটা যেন খুব সুন্দর লাগছে। যেহেতু রমজান মাস, একটু দেরি করে ওঠা হয়, তো তাড়াতাড়ি তো আর ওঠা হয় না। বাইরে দেখা যাচ্ছে যে প্রচুর রোদ উঠেছে। আর এদিকে আমি দেখেন সবজি টবজি কুটে কেটে নিব। যেহেতু রমজান মাস, আগে থেকে এগুলো করে রাখলে কিন্তু ভালো হয়। আমি এখন বাচ্চাদের জন্য পিঠাগুলো গরম করে দিচ্ছি। ওরা অন্য নাস্তা খেয়েছে, নুডলস খেয়েছে। এখন আমি কয়েকটা পিঠা বানানো ছিল আগে থেকে, তাদেরকে এগুলো গরম করে দিচ্ছি। ওরা টুকটাক করে যতটুকুই খাবে, আর বাকিগুলো রেখে দিব। আগে থেকে যত কাজই করে রাখি না কেন, সকালবেলা উঠে যেন মনে হয় কাজ আর শেষ হতে চায় না। একটা কাজ করতে গেলে আরেকটা কাজের কথা মনে হয়, একটা করতে গেলে আরেকটা কাজ চোখে পড়ে। তারপর কিন্তু আর এই কাজগুলো রেখে অন্য কিছু আর করা যায় না। এখন আমি ঘরদোর ভালো করে গুছিয়ে পরিপাটি করে বিছনাপত্র সব গুছিয়ে ফেললাম। আর বাচ্চারা এখন বারান্দায় খেলা করবে। আর আমি এখন তরকারি টরকারি সব কুটে কেটে রেখে দিচ্ছি। তার মাঝখানে আমার ছেলে আমার কাছে এসে আবার কোলে উঠে বসে আছে। তাকে কোলে নিয়েই বেশিরভাগ আমার কাজকর্মগুলো করতে হয়। সে বাহিরে বেশিক্ষণ খেলে না ওর বোনের সঙ্গে, আমার কোলে উঠেই বেশিক্ষণ থাকে। তো এই যে দেখেন এখনো তো সে আমার কোলে উঠে আছে। এভাবে করে কোনো রকমে বাচ্চাকে নিয়েই সংসার কাজকর্ম করতে হয়। তো আমি সবকিছু কুটি কেটে নিলাম। এখন ওরা টেবিলের উপরে খেলতেছে। আর আমি যাই গোসলটা করে আসি, তাড়াতাড়ি গোসল করে এসে তারপরে হচ্ছে রান্নাটা চাপাতে হবে। তো যাচ্ছি আমি গোসলে। ওরা টেবিলে, মেয়েটাকে বলেছি তুমি তোমার ভাইয়াকে একটু খেয়াল রেখো। আমি আবার গোসল করতে গেলে বা টয়লেটে গেলে আমার মেয়ে বাচ্চাটাকে খেয়াল রাখার চেষ্টা করে ওর ভাইয়াকে, কিন্তু ও আর মানতে চায় না, প্রায় সময় কান্না শুরু করে দেয়। তো তাড়াতাড়ি করে চলে আসতে হয়। আমাদের মাদের তো এটাই, মানে বাচ্চাদেরকে রেখে গোসল বলেন, খাওয়া দাওয়া বলেন, কোনো কিছু ভালো করে হয় না। যেহেতু একা সংসার, একা সংসারে আসলে বাচ্চা মেনটেন করে, সংসার মেনটেন করে চলাটা খুব কষ্ট হয়ে যায়। যারা আমার মতো এভাবে একা আছেন তারা কিন্তু অবশ্যই আমার কষ্টটা বুঝবেন। তো দেখেন আমার এই লবণ হলুদের কৌটার মধ্যে কিন্তু আমার ছেলে লবণ আর হলুদ একসাথে মিশিয়ে ফেলছিল। এই কারণে লাস্ট শেষ পর্যায়ে ছিল, তো সবটাই আমি দিয়ে দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নিলাম। এবার আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দুপুরের সময় রান্নাটা আগে আগে করে নিলে কিন্তু ইফতারি কাজগুলো একটু গুছিয়ে যায়। এই কারণে আমি চেষ্টা করি একটু আগে আগে মানে তরকারিগুলোকে রান্না করে ফেলতে। এতে করে আমার একটু সহজ হয়, কেননা আমার যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা অনেক ডিস্টার্ব করে। তাছাড়া একসাথে সব কাজ নিয়ে বসলে অনেক লেট হয়ে যায়। এই কারণে আমি চেষ্টা করি আগে থেকে দুপুরবেলা রান্না করে নিতে। তো মাছগুলো ভেজেছি যে, এগুলো দিয়ে আমি বেগুন রান্না করব। আর এটা হচ্ছে পালং শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। এই কারণে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি আর একটু রসুন বাটা আর হলুদ মরিচ আর লবণ। এগুলো দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার কাছে পালং শাকটা এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। জানি না কে কিভাবে খান, তবে আমার কাছে কিন্তু পালং শাকটা এভাবে রান্না করলে ভালো লাগে। আপনারা কিভাবে খেলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ।
আমার শ্বশুর বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা কিন্তু এভাবে করে বেগুন ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ রসুনটা একসাথে দিয়ে এভাবে করে ভেজে তারপরে কিন্তু রান্না করে। আমার কাছেও খুব বেশি ভালো লাগে, আমিও এভাবেই রান্না করে দিই। আমার হাজবেন্ডও এভাবে খেতেই পছন্দ করে। তারপরে দেখেন আমি মাছগুলোকে কষিয়ে নিয়েছি পালং শাক রান্না করার জন্য। এবার পালং শাকটা মাছগুলো কষিয়ে এলে পালং শাকটা দিয়ে দিব। আর এদিকে আমি বেগুন তরকারিটাও ভালো করে কষাইয়া নিব। এখন একটু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাপাতি দিয়ে বেগুন তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিব, নিয়ে ঝোল টোল দিয়ে মাছ দিয়ে দিব আর কি। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার চ্যানেলের ফ্যামিলি ব্লগ হিসেবে ফার্স্ট ব্লগ। এর আগে কিন্তু আমার চ্যানেলে আরো 2টা ভিডিও আছে, মানে লং ভিডিও, সেগুলো হচ্ছে রেসিপির। তো আজকেও আমি রেসিপি শেয়ার করছি, তবে আমার ব্লগ আকারে, যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তো ব্লগ আকারেই থাকবে। আশা করছি এখন থেকে আপনাদের জন্য আমি প্রতিদিন না পারি সপ্তাহে 2-3টা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই দেখবেন এবং আমাকে উৎসাহ দিবেন। যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন, আমি বলবো আরেকটু ধৈর্য ধরে দেখেন, তাহলে কিন্তু জিলাপি রেসিপিটা যেটা আমি দেখাবো সেটা কিন্তু আপনাদের কাছে খুব বেশি ইজি হয়ে যাবে। আর এতটা মুচমুচে হবে জিলাপিটা, ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে। আমি এদিকে ঘর গুছিয়ে 5 মিনিটও যায় না রান্না করে আসি, আর আমার বাচ্চারা 5 মিনিটের মধ্যে সারা ঘরের অবস্থা খুব বেশি খারাপ করে ফেলে। এই যে দেখেন, টেবিলের মধ্যে একটাও চেয়ার নেই, 6টা চেয়ারের মধ্যে 6টা এদিক সেদিক ছড়িয়ে তারা টেনে টুনে নিয়ে গেছে, আর সারা ঘরের অবস্থা খুব খারাপ করে ফেলছে। এখন আমি দুপুরে রান্নাটা সেরে আবার ঘরটাকে গুছিয়ে নিব, না হয় ঘরের অবস্থা একদম খারাপ থেকে যাবে। ঘর গুছিয়ে চলে এলাম, মোটামুটি একটু বিকাল পর্যায়ে হয়ে গেছে। এখন আমি দেখেন 1 কাপ চিনি নিয়েছি, যেই কাপে চিনি নিয়েছি সেই কাপের হাফ কাপ আমি এখানে পানি দিচ্ছি। এখন কিন্তু আমরা জিলাপি তৈরি করব, সেই জন্য আগে কিন্তু শিরাটা তৈরি করে নিতে হবে। আর দেখে নিয়েছি 2টা এলাচ, এলাচগুলোকে দিয়ে দিলে ফ্লেভারটা খুব বেশি সুন্দর আসে, এলাচ দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো একটু লেবুর রস, লেবুর রস দিলে কিন্তু শিরাটা আর জমাট বেঁধে যাবে না, মানে তরল অবস্থাতেই থাকবে, আর জিলাপির ফ্লেভারটাও কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো আশা করছি আমি আপনাদের আজকের এই জিলাপি রেসিপিটা খুব বেশি ভালো লাগবে, আর প্রথমবার বানালে খুব পারফেক্ট ভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু আজকে প্রথমবার জিলাপি বানাচ্ছি, আর প্রথমবার বানিয়ে কিন্তু আমার জিলাপিগুলো আলহামদুলিল্লাহ খুব বেশি পারফেক্ট হয়েছে। এবার দেখেন চিড়াটা যখন একটা বলক এসে যাবে আর চিনিটা দেখবেন চামচ দিয়ে গলে গেছে কিনা, যদি গলে যায় সাথে সাথেই চুলার ফ্লেমটা বন্ধ করে দিবেন, না হয় কিন্তু শিরাটা শক্ত হয়ে যাবে, জিলাপির ভিতরে শিরাটা ঢুকবে না, আর খেতেও ভালো লাগবে না। তো একটা বলক আসার পর সাথে সাথে অফ করে দিবেন, এতে করে শিরাটা কিন্তু খুব বেশি পারফেক্ট হবে। শিরাটা হয়ে যাওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, কেননা জিলাপিগুলা কিন্তু গরম শিরাতে দিতে হয়। তারপর জিলাপির জন্য আমরা ব্যাটারটা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। দোকানে যে ইনুর প্যাকেট গুলা কিনতে পাওয়া যায় এগুলা কিন্তু গ্যাসের খুব বেশি ভালো কাজ করে। তো এই ইনুর প্যাকেট একটা দিয়ে দিচ্ছি, মিনি প্যাক গুলা। এই মিনি প্যাক গুলা কিনতে কিন্তু 1 চামচ, মানে চা চামচে 1 চামচ করে ইনো থাকে। তো মনে রাখবেন 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইনো দরকার। তো আমরা 1 প্যাকেট দিয়ে দিচ্ছি এখানে, 1 প্যাকেটের মধ্যে 1 চা চামচই কিন্তু হয়। 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইনো দিয়ে ইনোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চাইলে কিন্তু একটু তেলও দিতে পারেন, তবে তেল না দিলেও কিন্তু জিলাপি খুব বেশি সুন্দর হয়, তেল অথবা ঘি দেওয়া লাগে আর কি। তবে না দিলেও কিন্তু খুব বেশি সুন্দর হয়, তার প্রমাণটা কিন্তু আজকে আমার জিলাপি বানানোটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, যেই কাপে ময়দা নিবেন সেই কাপে 1 কাপ পানি এখানে মোটামুটি প্রায় লেগেই যায়। তো আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি, সরি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই যে দেখেন 7-8 মিনিটের মতো ভালো করে খুব সুন্দর করে ফেটে নিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর আর খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। উপর থেকে ছেড়ে দিলে সুন্দর করে একটা দাগ রেখে যাচ্ছে, এতে করে বুঝে যাবেন যে ব্যাটারটা খুব বেশি সুন্দর করে হয়ে গেছে। আর কি করবেন, একটা পানির বোতল নিবেন, চাইলে কিন্তু পলিথিনে ঢুকিয়েও বানানো যায়, তবে পানির বোতলে ঢুকিয়ে বানালে কিন্তু খুব বেশি সহজ হয় আমার কাছে মনে হয়, সেজন্য আমি পানির বোতলের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর বোতলের মুখটাকে ছোট্ট করে, এত বেশি মোটাও না আবার এত বেশি চিকনও না, যেহেতু এটা রেশমি জিলাপি তৈরি হবে সেজন্য মোটামুটি একটু চিকন করে একটা ছিদ্র করে নিয়েছি। এতে করে জিলাপির যে সাইজটা খুব সুন্দর আসবে, আর খুব বেশি মুচমুচে হবে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে।
আমার বোতলে সবটা ব্যাটার ঢুকানো হয়ে গেছে। এবার আমি বোতলের ঢাকনাটা লাগিয়ে দিয়ে চলে যাব চুলার পর্যায়ে। দেখেন এভাবে করে কিন্তু ছিদ্রটা করতে হবে, আবার কিন্তু খুব বেশি বড় করতে যাবেন না, এতে করে জিলাপিগুলো মোটা হয়ে যেতে পারে। চুলার তেলটা হচ্ছে আমরা তেলে পিঠা বানানোর জন্য যেভাবে তেলটা গরম করি যে পর্যায়ে, সেই পর্যায়ে তেলটা গরম করে নিবেন। নিয়ে এভাবে করে ঘুরিয়ে পেঁচিয়ে বানিয়ে নিবেন। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি, আমার জিলাপির প্যাঁচগুলো এত সুন্দর হচ্ছে না, তবে এভাবে করেই দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। মানে এত সুন্দরের দরকার না হলেও খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। খুব জুসি জুসি হয়েছিল আমার জিলাপিগুলো, খেতে কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে। আমার হাজবেন্ডও দেখে খুব বেশি অবাক হয়ে গেছে। সে ভেবেছে আমি হয়তো বাহির থেকে জিলাপি কিনে এনেছি। আসলে কিন্তু পরে বুঝতে পেরেছে যে আমি বানিয়েছি আমি যখন বললাম। সে তো অবাক হয়ে গেছে যে তুমি জিলাপি বানায় ফেলছো, অনেক সুন্দর হয়েছে তো, খাইতে কিন্তু খুব মজা ছিল। তো এগুলাকে খুব বেশি মুচমুচে করে ভাজতে হবে। যতটা মুচমুচে করে ভাজবেন ততটাই দেখবেন জিলাপিগুলা মুচমুচে হয়েছে আর ভিতরে শিরাটা খুব সুন্দর করে ঢুকে গেছে, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। তো একসাথে যতগুলো দেওয়া যায় আমি প্রায় ততগুলোই দিয়ে নিচ্ছি। আর যেগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি ওই যে গরম শিরাটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম, সেই শিরার মধ্যে সাথে সাথে চুবিয়ে দিতে হবে। সাথে সাথে না চুবালে কিন্তু হবে না, তাহলে কিন্তু আর জিলাপির ভিতরে শিরা ঢুকবে না। তো সাথে সাথেই দেখেন আমি এখন চুবিয়ে নিব। খুব সুন্দর করে এপিট ওপিট করে চুবিয়ে নিতে হবে। আর মিনিট খানিকের মতো রাখবেন, এতে করে জিলাপির ভিতরে শিরাটা খুব ভালো করে ঢুকে যাবে। আর এক্সট্রা যে শিরাটা আছে সেটা একটা স্টেনারে অথবা একটা একটা প্লেটে নিলেও কিন্তু বাকি শিরাটা প্লেটের নিচে তলানি জমে যাবে, মানে শিরাটা ঝরে যাবে। ঝরিয়ে তারপরে অন্য প্লেটে সার্ভ করবেন। তো এইভাবে করে আমি বাকি আরো যতগুলো আছে ততগুলো এভাবে করে বানিয়ে নিব। এখন এই যে একটা একটা করে তুলছি আর শিরাতে চুবাচ্ছি আর হয়ে যাচ্ছে। আমার কাছে কিন্তু এই প্রসেসটা খুব বেশি ভালো লেগেছে। অন্য পিঠা বানাতে যাই বলুন না কেন, এই পিঠাটা বানাতে সরি এই জিলাপিটা বানাতে আমার খুব বেশি মজা লেগেছে। বোতল দিয়ে বানিয়েছি, রাউন্ড রাউন্ড করলেই হয়ে যাচ্ছে। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে আজকের এই জিলাপিগুলো বানাতে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুব বেশি সহজ হয়ে যাবে। আর ১ কাপ চিনিতে দেখেন এই সামান্য একটু, মানে ১-২ কাপ এখানে চা হবে এতটুকু শিরা রয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম ১ কাপ ময়দার জন্য ১ কাপ চিনি যথেষ্ট। এর থেকে বেশি নিতে যাবেন না, এতে করে অপচয় হয়ে যাবে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না, ঠিক আছে? একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের জন্য, আমার ফ্যামিলি সকলের জন্য দোয়া করবেন। পরবর্তীতে অন্যদিন আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।